বাংলার এক ছোট গ্রামে থাকতো রঘু নামের এক গরিব মানুষ। তার ছোট বুড়ো ভাই, সামান্য জমি আর এক পরিমা ছাড়া পৃথিবীর আর কেউ ছিল না। রঘু খুব গরিব হলেও তার মন ছিল খুব বড়। সে প্রতিদিন সকালে উঠে নদীতে স্নান করত, তারপর গ্রামে ছোট শিব মন্দিরে গিয়ে বলতো, হারে হারে মহাদেব, তুমি আছো বলেই আমি বেঁচে আছি। রঘু নিজের খাওয়ার কষ্ট ছিল, তবুও সে মন্দিরে এক মুঠো ফুল বা বেলপাতা নিয়ে যেত। অনেক সময় ফুল না পেলে গাছের পাতা দিয়ে বলতো, বাবা, গরিবের আর কি আছে, এই পাতায় তোমার জন্য। গ্রামের ধনী লোকেরা তাকে দেখে হাসতো। তারা বলতো, এই রঘু, শিবকে পাতা দিয়ে কি হবে, টাকা দাও, বড় পুজো করো, তবে শিব খুশি হবে। রঘু শুধু হেসে বলতো, ভোলেনাথ, টাকা না, মন দেখেন। একদিন খুব খরা পড়ল, মাঠে ফসল হল না, রঘুর ঘরেও খাবার প্রায় শেষ। তার মা অসুস্থ হয়ে পড়লেন। রঘু খুব চিন্তায় পড়ল, কিন্তু তবুও সে মন্দিরে গিয়ে বলতো, হ্যালো হ্যালো মহাদেব, তুমি আছো, আমি ভয় পাই না। একদিন রাতে রঘু খুব ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়ে পড়ল। সেই রাতে স্বপ্ন দেখল, এক জটাধারী, ত্রিশূল হাতে, গলায় সাপ, কপালে চাঁদ, এক দেবতা তার সামনে দাঁড়িয়ে। তিনি মৃদু হেসে বললেন, রঘু, আমি তোমার ভক্তি দেখে খুব খুশি। তুমি কখনো কিছু চাওনি, শুধু আমাকে ভালোবেসেছ। রঘু ভয় ও আনন্দে কাঁদতে কাঁদতে বলল, আপনি কে? দেবতা বললেন, আমি তোমার ভোলেনাথ, মহাদেব। রঘু সঙ্গে সঙ্গে প্রণাম করে বলল, বাবা, আমার কিছু চাই না, শুধু আমার মাকে ভালো করে দাও। মহাদেব হাসলেন, বললেন, তোমার ঘরের পেছনে যে পুরনো বট গাছ আছে, তার নিচে মাটি খুঁড়ে দেখো। স্বপ্ন ভেঙে গেল। রঘু ভাবলো, এটি সত্যি না স্বপ্ন। তবু সকালে উঠে সেই বটগাছের নিচে মাটি খুঁড়তে লাগলো। কিছুক্ষণ পরে তার কোদালে একটা লোহার বাক্স লাগলো। বাক্স খুলে দেখে ভেতরে অনেক পুরনো সোনার মুদ্রা। রঘু অবাক হয়ে বলল, সে বুঝলো এই মহাদেবের দয়া। কিন্তু সে সব টাকা নিজের জন্য রাখল না। প্রথমে সে তার মাকে চিকিৎসা করলো, তারপর গ্রামের শিব মন্দিরটা নতুন করে বানালো। গরিবদের খাবার দিল, কাপড় দিল। গ্রামের ধনী লোকেরা অবাক হয়ে জিজ্ঞাসা করলো, রঘু, তুমি এত টাকা কোথায় পেলে? রঘু হাসলো এবং বলল যে ভোলানাথ গরিবের পাতা নেন, তিনি চাইলে সোনাও দিতে পারেন। তারপর থেকে গ্রামের সবাই বুঝলো, ভগবান টাকা না, বড় পূজা রাখেন না, তিনি মানুষের মন ও ভক্তি রাখেন। রঘু প্রতিদিন আগের মতো মন্দিরে যেত, বেলপাতা দিত আর বলতো, হরে হরে মহাদেব, তুমি গরিবের বন্ধু, তুমি সবাই ভগবান।